টু আদিতিস ক্রিয়েশন চ্যানেল। আজ আমি আপনাদের সামনে বানাচ্ছি একটি নতুন ধরনের খাবার। ওয়েলকাম টু আদিতিস ক্রিয়েশন চ্যানেল। আজ আমি আপনাদের সামনে বানাচ্ছি চিকেন চপ। তো চিকেন চপের জন্য আমার যেটা লাগবে সেটা হচ্ছে, এটা আমি দুটো পিস চিকেনটাকে আগে আমি বয়েল করে নিয়েছি। বয়েল করার জন্য আমি জলের মধ্যে সামান্য পরিমাণ নুন আর একটু লেবুর রস দিয়েছিলাম। তারপর চিকেনটাকে আমি বয়েল করে নিয়েছি। এরপর আমি এই চিকেনটাকে স্ম্যাশারের সাহায্যে স্ম্যাশ করে নেব। আর লাগছে আমার এখানে কাঁচা লঙ্কা কুচোনো, দুটো কাঁচা লঙ্কা আমি নিয়েছি, আদা কুচোনো, আর গার্লিক আমি চারটে কোয়া গার্লিক নিয়েছি, এটাও কুচিয়ে নিয়েছি। আর লাগছে অনিয়ন, একটা মিডিয়াম সাইজের অনিয়নটাকে আমি কুচিয়ে নিয়েছি। আর লাগবে আমার এখানে সেদ্ধ আলু সেদ্ধ। তো প্রথমে আমি চিকেনটাকে স্ম্যাশ করে নিই। কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তো এবার এই অয়েলটা একটু হিট হতে দেব। এরপর আমি এই অয়েলের মধ্যে অনিয়ন, যেটা আমার কুচোনো ছিল, সেই অনিয়নটা আমি কুচানো দিয়ে দেবো। এর জন্য দেখতেই পাচ্ছ আমি একটা বড় পটেটো নিয়ে নিয়েছি, এটাকে আমি বয়েল করে নিয়েছি। এটা একটু ঠান্ডা হোক, এটার খোসা আমি ছাড়িয়ে নেব। প্রথমে আমি মশলাটাকে প্রিপেয়ার করি। এবার দেখো আমার অয়েলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কুচনো পেঁয়াজগুলো ছেড়ে দেবো। আমি অনিয়নটা ফ্রাই করে নেব। এবার এর মধ্যে আমি একটু সল্ট দিয়ে দেব অনিয়নটাতে। এই অনিয়নের মধ্যেই আমি হাফ টমেটো দিয়ে দিয়েছি। তো এই হাফ টমেটো দিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, যাতে অনিয়নটা আর টমেটোটা একটু নরম হয়ে যায়। তো এটা আমি ঢাকা দিয়ে মিডিয়াম স্লোতে রেখে দেবো, মিডিয়াম ফ্লেমে। মধ্যে আমি এই যে অনিয়ন আর টমেটোটা দিয়েছি, এর মধ্যেই আমি দিয়ে দেব আমার গার্লিক, যেগুলো কুচিয়ে রেখেছিলাম সেই গার্লিক, আর দিয়ে দেবো জিঞ্জার আর গ্রিন চিলি। ব্যাস ভাজা হচ্ছে। এর মধ্যে আমি রুটিন মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো এক এক করে। টারমারিক পাউডার, জিরা পাউডার অ্যান্ড ধনিয়া পাউডার। একে বলে দিই কী কী আমি দিয়েছি। প্রথমে অয়েলের মধ্যে আমি অনিয়ন কুচি দিয়েছি, তারপর টমেটো কুচি, হালকা আমি একটু সল্ট দিয়েছি, তারপর আমি দিয়েছি গ্রিন চিলি চপ করা, আর দিয়েছি গার্লিক চপ করা আর জিঞ্জার চপ করা। তারপর আমি রুটিন মশলা দিয়ে দিয়েছি, টারমারিক পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে মশলাটা ফ্রাই হয়ে গেছে, অলমোস্ট একটু মাখা মাখা হয়ে গেছে এটা। তো কাঁচা যে গন্ধটা মশলার সেটাও বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু কুচনো পেঁয়াজ উপর থেকে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এর উপর আমি কিছু কুচনো পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। তো ওটাকে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমার এই চিকেনটা দেখো, এই স্ম্যাশারের আমি এই যে ধারটা দিয়ে, সাইডটা দিয়ে, এটাকে আমি ভালো করে প্রেস করে করে এরকম শ্রেডেড করে নিয়েছি চিকেনটাকে। তো এবার এই বয়েলড চিকেনটাকে আমি মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমি চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি মশলার মধ্যে, আর আমি অল্প সামান্য একটু জল এর মধ্যে অ্যাড করেছিলাম। তো এবার এটা ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তো আমি বেসিক্যালি চিকেন চপ বানাচ্ছি, আর এই চিকেন চপ দিয়ে মানে যা আমি ইনগ্রিডিয়েন্টস দিয়েছি সেটা তোমরা চিকেন টিক্কা হিসাবেও ইউজ করতে পারো। তো আমি প্রথমে আজকে যেটা বানানো দেখাবো সেটা হচ্ছে চিকেন চপ। তোমরা দেখতেই পাচ্ছ এই চিকেনটাকে মশলাটার সাথে ভালো করে মিক্স করে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে চিকেনটার মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। আর আমি আলু সেদ্ধ করে রেখেছি, তারপর বাইন্ডিংয়ের জন্য আমি আলু সেদ্ধের মধ্যে দিয়ে দেবো। আগে আমি ভালো করে চিকেনটার সঙ্গে মশলাটাকে মিক্স করে দিয়ে আমি ভালো করে মশলাটাকে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে একটু টমেটো কেচাপ অ্যাড করব। আমি টমেটো কেচাপ এর মধ্যে অ্যাড করছি। এবার আমি আরেকটু ভালো করে এটাকে মিক্স করে নেব। এরপর আমি এর মধ্যে বয়েল যে আলুটা আমি স্ম্যাশ করে রেখেছি সেটা আমি এর মধ্যে মিক্স করে দেবো। আমি এই চিকেনের মশলার মধ্যে আমি সেদ্ধ আলু দেখতেই পাচ্ছ, এটাকে একটু স্ম্যাশ করে নিয়ে মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব চিকেনের সাথে, আলুটার মশলাটা একসাথে।
করে নিয়ে এটাকে আমি গ্যাস অফ করে এটাকে আমি ঠান্ডা হতে দেব, তারপর এটাকে আমি চপের আকারে গড়ে নেব। এবার ওই চিকেন যেটা আমি চপের মশলা বানিয়েছিলাম, চিকেন তার সঙ্গে নানা ধরনের স্পাইসেস দিয়ে আর আলু দিয়ে আমি এরকম করে ঠান্ডা হওয়ার পর এরকম গোল গোল গোল্লার মতন পাকিয়ে নিয়েছি চিকেন চপ। আর আমার লাগছে এটার জন্য বেসন। এই বেসনের মধ্যে আমি একটু হলুদ দিয়েছি, রেড চিলি পাউডার দিয়েছি, একটু কাসুরি মেথি দিয়েছি অল্প, খুব বেশি না, আর নুন দিয়েছি। আর এখানে রেখেছি আমি একটা ডিমকে আমি এখন ফেটিয়ে রেখেছি, তারপর প্রয়োজন যদি লাগে তো আমি আরেকটা ডিমের মধ্যে দিয়ে দেব। আর রয়েছে আমার এখানে কর্নফ্লেক্স। কর্নফ্লেক্সটাকে আমি একটু হাতের মধ্যে এরকম করে প্রেস করে এটাকে যতটা সম্ভব, খুব বেশি মিহি করিনি, মিক্সিতে দিয়ে যাতে মুখে দানা দানাগুলো লাগে। তো আমার মেনলি হচ্ছে আজ আমি বানাবো যেটা, সেটা হচ্ছে সাবওয়েতে তো আমরা খাই, তো সাবওয়ের বার্গার আমি পেয়েছি, মানে সাবওয়ের যে পাওগুলো ওরা ইউজ করে সেই পাও আমি এনেছি। এবার ওখানে আমি ওই চিকেন টিক্কাগুলোর মধ্যে ভরে আমি বানাবো সাবওয়ের বার্গার। তো আর এটা তোমরা আবার চিকেন চপ হিসাবে ইউজ করা যেতে পারে। চিকেন চপ এরকমই শুধু ফ্রাই করে নেবে, তারপরে ওটাকে সস দিয়ে, সেটাও হতে পারে। তো দেখে না, এবার আমি বানাতে থাকি। আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি রিফাইন অয়েল দেব। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ এটা ফ্রাই যেহেতু হবে। তো যেহেতু আমি ফ্রাইং প্যান নিয়েছি ওই জন্য যাতে বেশি তেল দিতে না হয়। তো দেখো আমার এই প্যানটা একটু গরম হোক, তারপর আমি এর মধ্যে রিফাইন অয়েল ঢালব। এবার দেখো ফ্রাইং প্যানে আমি অয়েল দিয়ে নিয়েছি। এবার এই যে চপের মতন যেগুলো গড়েছি আমি চিকেন টিক্কা, এবার এটাকে আমি বেসনের মধ্যে এরকম করে একবার আর দুবার করে নিয়েছি। তারপর আমি এটাকে একটু ঝেড়ে নেব, নিয়ে আমি এর মধ্যে এটাকে দিয়ে দেব ডিমের মধ্যে, নিয়ে আমি এর মধ্যে কোটিং করে নেব, নিয়ে আমি সাইডে রেখে নেব। এরকম করে আমি গড়ে নিই। দেখতেই পাচ্ছেন আমার এই মুচমুচিয়ে চিকেন পকোড়া একদম রেডি। খুব ক্রিস্পি হয়েছে, এটা দারুণ হয়েছে খেতে, টেস্টিও হয়েছে। দেখতেই পাচ্ছেন আমার এই ক্রিস্পি চিকেন পকোড়া একদম রেডি, বা চিকেন চপ যাই বলুন, চিকেন টিক্কা তো একদম রেডি হয়ে গেছে, এটা একদম রেডি। থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও। প্লিজ লাইক সাবস্ক্রাইব মাই চ্যানেল। আরও ভিডিও পেতে গেলে আমার এই ব্লগ চ্যানেলটিকে আপনারা লাইক আর সাবস্ক্রাইব করুন। থ্যাংক ইউ।